ওয়েলকাম টু সারা সুইট হোম। সারা সুইট হোম থেকে আমি সারা। আমার সকল লাভলি ভিউয়ার্স ভাই আপু যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। গত ব্লগে আমি মিওকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সবাই খুবই আমার মিওকে পছন্দ করেছেন, এর জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে মিও ভীষণ কিউট। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন মিও কত দুষ্টামি করছে। আসলে আমরা কাজের চাপে ব্যস্ততার কারণে সবাই কিন্তু আমাদের ছোটবেলাটাকে ভুলে গিয়েছিলাম। মিও এসে মনে হয় আমাদের আবার সবাইকে ছোট বানিয়ে দিয়েছে, কেননা আমরা সারাদিন কাজের পরে এসে মিওর সাথে কিছু সময় কাটাই এবং মিওর সাথে সবাই সেই ছোটোবেলার মতো খেলা করি। মিও আমাদেরকে ছোট বানিয়ে ফেলেছে, আমাদেরকে আবার সেই খেলায় ফিরিয়ে এনেছে। ওর সাথে খেলতে আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। তো আমি মাঝে মাঝে আমার ব্লগে মিওকে নিয়ে ভিডিও দিব, মিওকে শেয়ার করব আপনাদের সাথে। কিন্তু আজকে আমার ব্লগে আমি শেয়ার করব, আপনারা হয়তো জানেন শিরো মিঠু বলে আমার দুটো পাখি আছে। প্রায় 3 বছর হচ্ছে শিরো মিঠু আমাদের সাথেই আছে। এই প্রথম মিঠু ডিম দিয়েছে। আর শিরো মিঠুকে যে কতভাবে হেল্প করে, একেবারে কি বলবো, যে সত্যিকারের লাইফ পার্টনার। সে ডিম দিয়েছে, সারাদিন তাড়া দিচ্ছে, আর শিরো তাকে খাওয়াচ্ছে। আর সে যে কীভাবে হেল্প করছে সেটা আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তার আগে আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করছি, যেটা আজকে সকালে ঘটে গিয়েছে। আজকে আমাদের ছুটি ছিল, তো বাসার ইচ্ছা হলো সবার যে একটু আলু ভর্তা দিয়ে ভাত খাবে। আলু সিদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি, ঠিক মাঝপথে গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাস শেষ হয়ে গেল। আর সিলিন্ডার আনতে আনতে তো বেশ টাইম লাগবে, তো আমি ইন্ডাকশান চুলা অন করে দিয়েছি। ভাত আলু ভর্তা ইন্ডাকশানেই সিদ্ধ করে নিয়েছি। এখন তালের সময় চলছে, আর তাল দিয়ে তো আমরা এখন কত রকমের রেসিপি বানিয়ে আমরা খেতে পারি। তো আজকে দুটো তাল এনেছিল, তাল দুটো সাইজ করে রাখলাম। আর আলু ভর্তা করতে করতে আজকে মনে হয়েছিল যে আমরা তো সবসময় কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করে খাই, তো মনে হলো যে সেই মার মতো করে একটু আলু ভর্তা বানাই, আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো এখানে শুকনো ঝাল আমি ভেজে নিচ্ছি। মাদের দেখতাম শুকনো ঝাল পুড়িয়ে, কাঁচা মরিচ না, শুকনো ঝাল আলাদা একটা টেস্ট। তো শুকনো ঝাল মারা ভেজে নিতেন বা পুড়িয়ে নিতেন, সাথে একটু পেঁয়াজ ভেজে নিতেন। তো আমিও সেটা করলাম, চেষ্টা করলাম সেই মাদের মতো করে একটু আলু ভর্তা করতে। ঝালটা পুড়িয়ে নিলাম, আর সাথে ছিল একটু ঘি। আর ঘি আমরা বাড়ি থেকে করে নিয়ে আসি। তো আজকে ঘি দিয়ে আলু ভর্তা করার খুব ইচ্ছা হলো, খেতে ইচ্ছা হলো, তো বানিয়ে নিয়েছি। আর এই বাটিটা, যে বাটিটা দিয়ে আলু ভর্তা আমি ম্যাশ করছি, এই বাটিটা আমি আর রোডের সাইডের যে ভ্যানে কাঠি জিনিসগুলো পাওয়া যায় ওখান থেকে কিনেছিলাম। আর এই বাটিটা কেনার পরের থেকে আলু ভর্তা খেতে যেন আমার বেশি মন চায়, কেননা গরম আলু ম্যাশ করতে আমার খুব প্রবলেম হতো। তো এটা দিয়ে করতে আমার খুব ভালো লাগে, তো মাঝে মাঝে আলু ভর্তা খেতে ইচ্ছা করে। তো আজকের ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম ছুটির দিন কিছু ফুটেজ নেই, আপনাদের সাথে শেয়ার করি। তো আলু ভর্তা বানানোর পরে চলুন এখন দেখে নিই আমার শিরো মিঠুর সাথে আমি যে সময় কাটিয়েছিলাম, আর সেই সময়টার কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব।
শিরো হলো ছেলে পাখিটা, মিঠু হলো মেয়ে পাখিটা। প্রায় 3 বছর পরে মিঠু ডিম দিয়েছে, 5টা ডিম। আর আমি যখন শিরো মিঠুর সাথে কথা বলি তখন মনে হয় শিরো মিঠু আমার সব কথা বুঝতে পারছে। আমি তাদের কাছে গেলে তারা এগিয়ে আসে, খুব ভালো লাগে দেখতে, তাদের সাথে টাইম কাটাতে। তাদের সাথে যদি আমি সারাদিন তাদের সাথে বসে থাকি, মনে হয় আমার কখন যে সময় শেষ হয়ে গিয়েছে আমি নিজে বুঝতে পারি না। এত ভালো লাগে তাদের সাথে সময় কাটাতে। মিঠু 5টা ডিম দিয়েছে, আর মিঠু সারাদিন সেই ডিমের উপরে বসে তা দেয়। মাঝে মাঝে শিরো পাশে গিয়ে ডিমের উপরে বসে থাকে, মিঠুকে মাথা চুলকে দেয়। মিঠুর মাথা কি বলবো, মিঠু তো সারাক্ষণ বসে থাকে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তাদের দুজনের যে বিহেভটা, একজন অপরকে যে কিভাবে সাপোর্ট করছে, সেটা আমি দেখে অবাক হয়ে গেলাম। এই প্রথম আমি এদেরকে ডিম পাড়তে এবং তাওয়া দিতে দেখলাম, এবং তাদের দুজনের যে পার্টনারশিপের যে সাপোর্টিং, সেটা আমি দেখে অবাক হয়ে গিয়েছি। শিরো নিজের মুখে অনেকগুলা খাবার নিয়ে গিয়ে সে মিঠুকে খাইয়ে দেয়। শিরো, মিঠুকে ডাকো, মিঠুকে ডাকো। শিরো, মিঠুকে ডাকো। হ্যাঁ, মিঠুকে ডাকো, সবাই মিঠুকে দেখবে। ডেকে দাও, ডেকে দাও, ডাকো। হ্যাঁ, মিঠুকে ডাকো। গুড গার্ল শিরো, গুড বয়। মিঠু, এই যে সবাই দেখতে পাচ্ছে, তাই তো? মিঠু, শিরো, মিঠুকে ডেকে দিয়েছিলে, খুব ভালো হয়েছে, সবাই আমরা মিঠুকে দেখতে পেয়েছি। মিঠু, তুমি কি একটু খাবে তুলসী পাতা? মিঠু, মিঠু, তুমি তুলসী পাতা খেলে বের হয়ে আসো। আসো, আসো, তুলসী পাতা খাও, আসো। এতক্ষণ তাদের সাথে আমার কথোপকথনটা, তাদের বিহেভটা খেয়াল করলেন। আমি যখন তাদের সাথে কথা বলি তারা এমন ভাব করে যেন তারা আমাকে সব বুঝছে, আমার সমস্ত কথা তারা বুঝতে পারছে। তো খুব ভালো লাগে, আমি তাদের সাথে আমার সময় কাটাতে আমার খুব ভালো লাগে। সেটা আমি আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর মিঠু যে কিভাবে শিরো যে মিঠুকে কিভাবে খাইয়ে দেয়, সেটাও আমি এখন দেখাবো আপনাদেরকে। সে এরকম এই দোলনাটায় বসে থাকে নিচে, আর মিঠু ওরকম হাঁড়ির মুখে বসে শিরোর মুখের থেকে খাবার খায়। খেয়ে ওখান থেকে ওর একটু পানি খেয়ে সে আবার ওই হাঁড়ির মধ্যেই সে সারাদিন বসে থাকে। আর মিঠু সারাদিন, আমি শিরোকে দেখেছি সারাদিন সে শুধু খায় আর গিয়ে মিঠুকে খাইয়ে দেয়। সারাদিন সে খেতেই থাকে, খেতেই থাকে। আমি যখনই যাই তখনই দেখছি শিরো খাচ্ছে। শিরো মানে সাদা পাখিটা, সাদা পাখিটা খেতেই থাকে, খেতেই থাকে। আর তারপরে কিছুক্ষণ পরে সে গিয়ে মিঠুকে খাইয়ে দিয়ে আসে। ডিয়ার লাভলি ভিউয়ার্স, আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকে আমার ব্লগটা শেষ করছি। সবার প্রতি দোয়া ও ভালোবাসার জায়গায় আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।